আচ্ছা রে বাচ্চারা, আগের দিন বলেছিলাম রফিক পেল এক মানচিত্র। সেখানে লেখা ছিল, যেখানে অন্ধকারে নামে সোনার আলো, সেখানেই রাজার রাজ্য। রফিক বুঝল ওকে যেতে হবে কালী পাহাড়ে পূর্ণিমার রাতে। সে প্রস্তুতি নিল, ছোট্ট একটা ব্যাগে নিল কিছু পেঁয়াজ, এক বোতল জল আর মানচিত্র। মাকে বলল, আমি ফিরব ধনকুবের হয়ে, না ফিরলে তুমি জানবে আমি চেষ্টা করেছি ভালো কিছুর জন্য। রাত গড়াল, আকাশে উদিত হল পূর্ণিমার চাঁদ। পাহাড়ের গায়ে নেমে এলো একটা সোনালি আলো। রফিক সেই দিকেই হাঁটল একলা। চাঁদের আলোতে সে দেখতে পেল একটা বিশাল গুহার মুখ। মুখটা ঢেকে রাখা একটা সোনার দরজায়, আর দরজার গায়ে খোদাই করে লেখা আছে, যার ভিতর দয়া সেই পারে প্রবেশ করতে। সে চাবিটা বের করল। হ্যাঁ, সেই সোনার চাবি। চাবি ঘোরাতেই দরজা খুলল কিচকিচ করে, আর ভিতরে আলো, যেন সূর্যটা মাটির নিচে লুকিয়ে আছে। রফিক ভিতরে পা রাখতেই সামনে এলো একটা বিশাল হলঘর, আর সেখানেই দাঁড়িয়ে আছে এক রাজকন্যা। তুই ঠিক বলেছিলি মুন্নিরে। গায়ে সে বলল, তুমি এসেছ অবশেষে রফিক। রফিক অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কে? আমাকে কিভাবে চিনো? রাজকন্যা মৃদু হেসে বলল, তোমার ত্যাগের খবর এই রাজ্যে পৌঁছে গেছে। গরিবের মাঝে তুমি যে পেঁয়াজ বিলিয়েছ, সে খবর আমাদের রাজ্য শুনেছে। রফিক মাথা নুইয়ে বলল, আমার কিচ্ছু নেই, শুধু সৎ মন আছে। রাজকন্যা তখন হাত বাড়িয়ে দিল, বলল, তবে তুমি পাবে আমাদের এই রাজ্য আর আমার পাশের রাজসিংহাসনে বসার অধিকার। রফিক থমকে গেল। তুমি কি বলছো? আমি তো স্রেফ একজন পেঁয়াজওয়ালা। রাজকন্যা হাসল, ঠিক তাই, আর সেই কারণেই তুমি উপযুক্ত। এখানে সিংহাসন পায় না রাজবংশের রক্ত, পায় সেই যার হৃদয় স্বর্ণের মতো। এই বলে রাজকন্যা তাকে নিয়ে গেল এক বিশাল ঘরের ভিতর। ঘরের মাঝখানে রাখা ছিল একটা থালা, ভরা ছিল টক পেঁয়াজ। পেঁয়াজ? ও মা! হ্যাঁ রে, সেই পেঁয়াজ থেকেই তৈরি সোনার রস। যে এই রস পান করে, সে চিরকাল মানুষের সেবা করে যেতে পারে, কোনো চাহিদা ছাড়াই। রফিক সে রস পান করল, আর তার ভিতর আলো ছড়িয়ে পড়ল। তার জামাকাপড় সোনালি রেশমে বদলে গেল, চোখে দৃঢ়তা, মুখে কোমলতা। রাজকন্যা বলল, এখন তুমি আমার পাশে বসো, রাজার আসনে। তার মানে রফিক রাজা হয়ে গেল? তা একরকমই রে, তবে ওর পরীক্ষা এখনো শেষ হয়নি। এই রাজ্যে একটা অভিশাপ লুকিয়ে আছে, এক কালো সাপ যে কেবল সৎ লোককে আক্রমণ করে। রফিক কি পারবে সেই সাপকে হারিয়ে রাজ্য রক্ষা করতে? তা জানতে হলে শুনতে হবে পর্ব ৪, কালো সাপের ছোবল।